বৃষ্টি ও উজানের ঢলে সিলেট ও সুনামগঞ্জে বাড়ছে নদ নদীর পানি। এতে সীমান্তবর্তী জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কানাইঘাটের নিম্নাঞ্চলের কিছু জমি ও রাস্তাঘাট প্লাবিত হয়েছে। এদিকে হাওরের এলাকায় পানি বাড়তে থাকায় দেশীয় মাছের উৎপাদন বাড়বে বলে মনে করছেন স্থানীয় মাছ চাষিরা। তবে বৃষ্টি আর উজানের ঢল অব্যাহত থাকলে এই অঞ্চলের প্রধান নদ নদী সুরমা, কুশিয়ারা, ভোগাই, কংস, ধনু, বাওলাই, মনু ও খোয়াই নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এর মধ্যে সুরমা নদী সিলেট পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেশের বিভিন্ন নদী বন্দরে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এই বিষয়ে আরও জানাতে সুনামগঞ্জ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী শহীদ নূর। নূর, হাওরের ধান কাটা তো শেষ, নদ নদীর পানি বাড়ার বিষয়ে কি বলছেন আবহাওয়া অধিদপ্তর? যেমনটা বলছিলেন, দেখুন আমি এখন আছি সুনামগঞ্জের সুরমা নদীর পাড়ে। এই নদীর পানি সকাল 9টার তো অনুযায়ী পানি উন্নয়ন বোর্ড যেমনটা জানিয়েছে এটি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ 7.3 উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ বিপদসীমার কাছাকাছি আছে। জানিয়ে রাখি, পানি উন্নয়ন বোর্ডের যে বন্যা পূর্বাভাস কেন্দ্র, সেই কেন্দ্রের তথ্যমতে তারা যে আগাম 48 ঘন্টার যে পূর্বাভাস তারা জানিয়েছেন, তাদের পূর্বাভাস অনুযায়ী বলা হচ্ছে আসাম, মেঘালয় পাদদেশে অর্থাৎ দেশের উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। ফলে এই সুনামগঞ্জ, সিলেট অঞ্চলে কিন্তু পানি বৃদ্ধি পাওয়ার, অর্থাৎ পানি বৃদ্ধি পেয়ে যে নদীর বিপদসীমা অতিক্রম করার তারা জানিয়েছেন। এছাড়াও এই নিম্নাঞ্চল প্লাবনের পূর্বাভাস কথাও তারা কিন্তু জানিয়েছেন। জানিয়ে রাখি, এই নদীর এমন সুনামগঞ্জের কিন্তু এটাকে বর্তমান বন্যা বলা চলে না, অর্থাৎ ঢলের পানিতে নিম্নাঞ্চল প্লাবন হচ্ছে। তবে এই প্লাবনে আসলে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হবে, এবং হাওর বিশ্লেষকরা বলছেন যে এই পানি উজান থেকে পানি আসার কারণে আগাম যে বর্ষা দেখা দিবে এতে মাছের উৎপাদন বৃদ্ধি পেতে পারে। তবে পূর্বাভাস অনুযায়ী সময় বলে দিবে আসলে এই সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি কোন দিকে যাবে, অর্থাৎ নিম্নাঞ্চল প্লাবিত হলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে। এই হচ্ছে সুনামগঞ্জের সর্বশেষ ডল এবং হাওর পরিস্থিতি। ধন্যবাদ, আপনি থাকেন সেখানে, আমরা পরবর্তীতে আবার যোগাযোগ করব।